হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো আর ভালো থাকো, এটাই কামনা করি। আজকে বাইরে প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে। শীতের একদম শেষ দিকে এসে এত পরিমাণে বৃষ্টি, আসলে শীত কি আবার বাড়বে নাকি কমবে সেটা বোঝা যাচ্ছে না। হঠাৎ করে বিকেলবেলায় দেখলাম ওই দিকটা একদম কুয়াশায় ভরে গিয়েছে, কিছু দেখা যাচ্ছে না। প্রথমে ভাবলাম হয়তো ঠান্ডা পড়েছে, কিছুক্ষণ বাদে দেখলাম এত পরিমাণে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। প্রথমে বুঝতেই পারিনি যে এত পরিমাণে বৃষ্টি নামবে। ছাদে জামা কাপড় শুকা দেয়া ছিল, গুগলের পাপা অবশ্য তাড়াতাড়ি যেয়ে নিয়ে এসেছে। আনা মাত্রই বৃষ্টি নেমে গেল। ভাগ্যিস তাড়াতাড়ি আনতে পেরেছে, নয়তো সব ভিজে যেত। আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। গুগলের শরীরটাও একটু খারাপ, জ্বর এসেছে, তাই আর বেশি চাপ নিচ্ছি না, কারণ ওর দিকেও খেয়াল করা লাগছে। ওমিক্রনের সময় কোনটা রেখে কি হয়ে যায় বোঝা যায় না তো। এক আন্টি অবশ্য ছাদে এসেছিলেন, এসে দেখলেন তার কাপড় ভিজে গেছে, ভেজা কাপড় নিয়ে গেলেন। আমি অবশ্য পাশে দাঁড়িয়ে ভিডিও করছি। বাইরে দেখতে খুবই ভালো লাগছে। ছাদের কারণেই এই বাসাটা নেয়া। ছাদে বসে সব কিছু দেখতে এত ভালো লাগে, মন ভরে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ফুলগুলো বৃষ্টিতে ভিজে আরও তরতাজা হয়ে উঠেছে। বাইরের প্রকৃতির সাথে মনটা যেন একদম তরতাজা হয়ে উঠল আমাদেরও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।